আসসালামু আলাইকুম। আমি আজকে রাজশাহীতে যাব, দেন ভাবলাম বসিরহাট থেকে একটা ব্লগ করে ফেলি। দেন এই হচ্ছে আমার টিকিট আর হচ্ছে আইডি কার্ড তো সাথে রাখতে হয়। এটা হচ্ছে কমলাপুর থেকে যে পদ্মা সেতুর রোডটা যাবে ওইটা ট্রেন চলাচল করবে এখান থেকে। আর আমি এখন আছি প্রায় মতিঝিলের কাছাকাছি, বাংলাদেশ ব্যাংক আরও অনেক এখানে। তো এটা হচ্ছে কমলাপুরে। এই কী করলি? খুব চুলকানি, যাই হোক, ওর একটা মলম দরকার, ব্যাপার না। আমি এখন ভিতরে চলে যাব, দেন আমার অলরেডি আমার ট্রেন চলে আসছে। তো এই হচ্ছে আমি একটু পোস্ট দিচ্ছি। আমার পাশে আবার ছোট ভাই ব্রাদার ছিল, অনেকদিন যাবত ভিডিও করা হচ্ছে না, তাই একটু আর কি জড়তাটা কাটানোর জন্য আমি একটু ভিডিওটির ভাবটাপ নিচ্ছিলাম। যা মনে হয় পাশে কোনো সুন্দরী মেয়েটে ছিল, আমার ঠিক মনে নাই এখন, না হলে এত ভাব কেন নিচ্ছি, আমি তো এতটা ভাব নেওয়ার মানুষ না। এই কার দিকে তাকাইলাম, যাই হোক, ওটা দরকার নাই। তো ট্রেনে ওঠার প্রস্তুতি নিয়ে নিচ্ছি, এখনই ট্রেন ছেড়ে দিবে। অলরেডি আমি উঠেও গেছি, আর ওঠার সাথে সাথে এখানে ট্রেন কর্মীরা খাবার নিয়ে হাজির, যে খান না কেন ধরেন নেন। দেন আমি ওগুলা না খায়া ঠান্ডা একটা দধি খাইলাম আর কি, যেহেতু প্রচুর গরম পড়তেছিল। তো এর মধ্যে মনে হলো যে ট্রেনে তো আয়না আছে, যে একটু ভাবসাব মেরে আসি, দেন একটু চুল টুল ঠিক করে গেলাম আর কি পাশে, যেহেতু আর পাশে পানি জুস করতে করতে আপনার তৃষ্ণাটা আরও বাড়াই দিচ্ছিল, যে 41 ডিগ্রি চলে এর ভিতরে। আর এইটা দেখার পর তো আমার আরও ভালো লাগছে। একটা গ্রামের পরিবেশ দেখেন, কী সুন্দর একটা দৃশ্য, গ্রামের কালচার। আমি ভাবি যে সবসময় যে আমি দেখবো, ওই জন্য মাঝে মাঝে ভিডিও করে আপনাদের দেখানোর জন্য, যে আসলে উচিত আমাদের সবার বাংলাদেশটাকে ঘুরে দেখা। আবার ভাব মারা শুরু হয়ে গেছে। আবার এই হচ্ছে কি ট্রেনের খাবার একদম থার্ড ক্লাস মানের। আমি তো খেয়ে ফেলছি, কিছু করার নাই, মাঝে মাঝে খাই ক্ষুধার ঠেলায়। দেন আমার এই কী বলবো, একদম আমার মনে হয় যে 150 টাকার এখানে শুধু 50 টাকা হওয়া উচিত। আর এই বাড়িটা আমার বরাবরই ভালো লাগে, সবসময় বাড়িটা আমি আরও দেখেছি। আপনাদের সবাইকে বলবো, সবাই যান, বাংলাদেশটাকে দেখুন ভালো করে। আমার এই গ্রামের পরিবেশটাই আমার মাথা নষ্ট করে দেয়। আমার খুব ভালো লাগে। এটা টাঙ্গাইলের মহড়া, এটা লাগে গেছে টাকা নিয়ে। এবং আসছি, ঠান্ডা আছে, এটা ঠান্ডা আছে ফ্রিজে, দেন একটা ঠান্ডা দেন। আমার এত পিপাসা পাইছিল যে আমি 2 লিটার 4 লিটার পানি খেয়ে ফেলছি। আর এই জায়গাটা হচ্ছে টাঙ্গাইল একদম অরিজিনাল টাঙ্গাইল, মির্জাপুরের এখানে। ওই যে ধান কেটে এখানেই শুকা দিচ্ছে। এ হচ্ছে টাঙ্গাইল, আর এটা টাঙ্গাইলের বিখ্যাত সিঙ্গাড়া, ছোট সিঙ্গাড়া। আর এটা হচ্ছে শশা। গরমে 2 লিটার 4 লিটার পানি শেষ করে এত গরম, আর বলার মতো না। 41 ডিগ্রি পড়তেছে, 41 ডিগ্রি। 2 লিটারের 4 লিটার। তারপরও নামলাম 41 ডিগ্রিতে 42 ডিগ্রি হওয়ার জন্য। গরমের অবস্থা 12টা, খিচুড়ি খাবো। এটা হচ্ছে যমুনা ব্রিজের আগে, 41 ডিগ্রি চলতেছে আমার মাথার উপরে, আর আমি 1 ডিগ্রি, 42 ডিগ্রি। শখ করে পটেটো কিনছিলাম খাবার জন্য, কিন্তু ট্রেন ওঠার সময় হাত থেকে পড়ে যায়। দেন তারপর হচ্ছে খিচুড়ি নিয়ে আসে। দেন ভাবলাম যে দেন আজকে এত গরম, মাথা নষ্ট হয়ে গেছে, খিচুড়ি খাবো। তো সব খায়াটাই আমি আবার এই যে এটা যমুনা ফিউচার পার্ক না, যমুনা সেতু। দেন তারপর আমি আবার ওইখানে দাঁড়ায় একটু ভাব মারলাম। তারপর পাশেই দেখলাম এক আংটি হচ্ছে মনের সুখে আইসক্রিম খাচ্ছে। যা কি অসাধারণ একটা দৃশ্য, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, একদম নির্বিঘ্নে আপন মনে আইসক্রিম খেয়ে যাচ্ছে। আর ইতিমধ্যে আমি চলে আসলাম এটা চাটমোহরের দিকে। তো আমি কথা বলতে বলতে আমরা আমাদের স্টেশনে চলে আসলাম। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর ইতিমধ্যে আমি ট্রেন থেকে নেমে গেছি, আমি যাচ্ছি এখন বাসার পথে। দেন দেখা হবে তার পরবর্তী ব্লগে।